আচ্ছা কোথায়? বাসা ওয়েস্ট বেঙ্গল। তো কোথা থেকে কোথায় যাবে তুমি? রাঁচি থেকে আসছিলাম এদিকে আগরতলা যেতাম। কি মাল মানগর না তো আগরতলা। কি কি মাল পাওয়া গেছে গাড়িতে? গাড়িতে সিরাপ কপ ছিল? 20,000। কত টাকার বিনিময়ে এনেছো? কত টাকা না কত টাকার বিনিময়ে তুমি এই মালগুলো নিয়ে এসেছো? আমি 30,000 টাকা পেতাম। এই মালটা খালি করলে আমি 30,000 টাকা পেতাম।